এখন আজকের এই মাহফিলে আখেরি মোনাজাত পরিচালনা করবেন আজকের এই নূরানি ইমানি মাহফিলের মাননীয় সভাপতি সাজ্জাদান সিনে দরবারে গাউসুল আজম মজবন্ডারী দরজায়ে ওসিয়ে গাউসুল আজম রহনুমায়ে শরিয়ত ও পীরে তরিকাত আওলাদে রাসুল আবুল মুকাররম মজবন্ডার দরবার শরীফ শরাফত সুরক্ষায় নিবেদিত প্রাণ পুরুষ ওসিয়ে গাউসুল আজম খাদমুল ফুকরা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মজবন্ডারী কদ্দাস আসিরুল আজিজের মনোনীত গদির একমাত্র স্থলাভিষিক্ত রুহি ওয়ারেস সাজ্জাদ হোসেন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মজবন্ডারী মদ্দাজিল্লুহুল আলী নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে রিসালত নারায়ে রিসালত নারায়ে গাউসিয়া নারায়ে গাউসিয়া গাউসুল আজম মজবন্ডারী গাউসুল আজম মজবন্ডারী ওসিয়ে গাউসুল আজম মজবন্ডারী ওসিয়ে গাউসুল আজম মজবন্ডারী সাজ্জাদ হোসেন এমদাদ মাওলা মজবন্ডারী সাজ্জাদ হোসেন এমদাদ মাওলা মজবন্ডারী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী অঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মজবন্ডারী শামদাদিয়া অঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মজবন্ডারী শামদাদিয়া নারায়ে তাকবীর নারায়ে রিসালত নারায়ে রিসালত নারায়ে গাউসিয়া নারায়ে গাউসিয়া জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী আখেরি মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের মহান মুর্শিদে আজম সাজ্জাদ হোসেন দরবারে গাউসুল আজম মজবন্ডারী দরজায় ওসিয়া গাউসুল আজম রহনুমায়ে শরিয়ত ও পীরে তরিকত আওলাদে রাসুল আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মজবন্ডারী মদ্দাজিল্লুহুল আলী সাহেবকে আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মজবন্ডারী মদ্দাজিল্লুহুল আলী फजल कर यारा मुहम्मद मुस्तफा की वास्ते सैयद कौनैन शाहे अंबिया की वास्ते या इलाहल आलमीन अर्ज कर मेरे कबूल इस्तजाब आजा दुआई मुस्तफा के वास्ते दूर कर रंजे दिल की शक्ति मुझको बेकली उशाह सिद्दीक अकबर बासफा के वास्ते फजलों की हाथों से मुझको मेवाए मकसूद खिला उस उमर फारूक आदल बेरिया की वास्ते दो जहां में हजरत
उस्मानों के रोस मुझे मत हजल कीजियो मुझे साहेब हया के वास्ते बहार गाए आले में तेरे हाय मेरे ये अल्तजा हल मुश्किल हो मेरे मौला अली मुश्किल खुशा के वास्ते बुलबुले बागे मदीना कुर्रतुल आईन रसूल या नबी फातिमा खैरुन्निसा के वास्ते दे खुशी दिल को मेरे सरसब्ज कर नखल मुराद उस हसन हुसैन लगते जिगर साहेब लवा के वास्ते हर तरफ से फौज गम ने आंखें घेरा है मुझे दे पना या रब शहीद करबला के वास्ते कौन तुझ बिंदा दिलाज इस पे देब या खुदा जूद तर फरियाद रस जैनल आबा के वास्ते मैं बहुत हैरान हो कर रहा मजब नजर बाकी रजा फर अली मूसा रजा के वास्ते मूसाओ काजम तकियो बाना कियो अश्करी और इमामे मेहदीए पीरे हुदा के वास्ते या इलाही सब उठा ले दर्दो अंदो काबोज हौसला समझ भंडारी रहनमा के वास्ते या इलाही सब उठा ले दर्दो अंदो काबोज हौसला आजम पीरे मुर्शिद मुश्किल खुशा के वास्ते या हौसला आजम कर मदद मेरे खुदा की वास्ते या फिर ले खबर जल्दी मुस्तफा के वास्ते आरजी है बादब से हालत अबतर मेरे कैबलाए कौन हजरत गौ से मजवंडार से या इलाही कर अता हमें या इलाही कर अता हमें महराज नूर मुस्तफा ये दुआ मकबूल कर तो अस्तफले मुस्तफा या इलाही कर अता हमें ऐसे मोहब्बत मौला का जो हमारा वास्ता बने शफाएत मुस्तफा इलाही हशर में खैरुल वरा का साथ हो रहमत अलम जनाबे मुस्तफा का साथ हो इलाही हशर में नीचे लवाए अहमदी हौसला समझ भंडारी शाहमदुल्ला का साथ हो इलाही हशर में लेकर नाराए लवाए अहमदी सैयदना मुर्शिदना उसी हौसला आजम का साथ हो माँ बाबा मल जाऊलना या गौस मजबंडारोना रहम बहाल अब्दी का गुलामान हालन या गौस लाजम लिलवरा या गौस लाजम लिलवरा इतना रहम तो कीजिए हाजराना गुलामानों को निगाहे करम कीजिए या हौसला आजम मुश्किल खुशा मुश्किल खुशाई कीजिए हाजराना गुलामानों को रिहाई दीजिए दाना बख्श क्यों ना पाओ है शहे जुल मजदुआ कौन कब खाली फिरा
तेरे सभी सरकारों से, दरबारों में जो हाथ उठाए उम्मीद से दामन भरे, खाली दामन ले चले हम क्या तेरा गुलजार से। फैज़े तुम हो शरहे सदर हो, हाथ उठाए ये गुलामान, एक नजर हो लुत्फे करम हो, ये गुलामों कम सिवत भारी है। दिल बरे महल का मेरे तरफ को देखे ना, बहारे रसूल मुस्तफा मेरे तरफ को देखना। ऐ सैयदे ऐ मुर्शदे मुख्तार गंज बेजदी, मैं हूँ गदाए बेनवा मेरे तरफ को देखना। अजना सगे ना पाक हो बेताब दिल हैरान हो, बहारे बतूल बसफा मेरे तरफ को देखना। मजरोहे दिल सुरदा से हाजिर है आप दरबारों पर, या उसलाल मजमंदारी मेरे तरफ को देखना। अरमानो दिल मकबूल हो, वादी वो नसर मकतूल हो, सैयद नासी हौसलाजम मेरे तरफ को देखना। इन गुलामों का दिल बेताब है, जीना बहुत दुश्वार है, शरबत बिलाद साक्षी है मेरे तरफ को देखना। इन फकीरों का दिल बेताब है, जीना बहुत दुश्वार है, बाहर हुसैन खादिम अल फुकरा इन फकीरों का तरफ को देखना। फरियाद रस तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दीशा है जमी मौला मेरे फरियाद सुन। मकसूद तन मतलब जा महकूम तो सारा जाना, मश्किल खुशा ये आज़ीज़ी मौला मेरे फरियाद सुन। या रब्बल आलमीन माहे रबेल अव्वल सतश तारीख जे चांदे शराफत के अपने विशेष विवेश वर्णना दिए कुरान मजीद चांदे सतश तारीख गौसुल आज़म माजी भंडारी शाहबुद्दीन गौसुल अज़ीज़ के उफाद दिवस से शराफत को सेला करे माहे रबेल अव्वल अपना हबीब माहे रबेल अव्वल शराफत को सेला करे हमरा दरबार गौसुल आज़म हाजिर है। या रब्बुल इज्जत ए महान हस्ती शराफत रसूलाय अपना हबीब रसूलाय हमारे हाजराना कबूल करो आमीन। या रब्बुल इज्जत আমাদের হাজরানের জন্য আখরাত আমাদের জন্য সাফায়েত রসিলা হবে আমিন। ইয়া রাসূলুল্লাহ আপনার সাফায়েত ছাড়া কেউ নাজাত পাবে না আমিন। আপনার বেলায়েতের তাজদারে খাতমুল বেলায়েতুল উজমা গোস রাজমাই ভণ্ডারী শাহমদুল্লাহ কদ্দাসুল্লাহ আজিজ রাতত শরাফত কে উসিলা করে দরবারে গোস রাজমা হাজির হয়ে আমরা এমন এক জায়গায় বসেছি যে জায়গা গৌস আজম মাজমানারী শাহাবাতুল্লাহ কদ্দাসুল্লাহ আজিজ এবং গৌস আজম বিল বিরাসাত কুতুবুল্লাহ কাম মাজমানারী মাওলানা গোলাম রহমান কদ্দাসুল্লাহ আজিজের রহমতের ফোয়ারার মিলন পত্র আমিন। যেটা মারজুল বাহরাইন মারজুল বাহরাইনে বসে আমরা ইয়া রাসূলুল্লাহ আপনার সাফায়েতের প্রত্যাশা নিয়ে দরবারে গৌস আজম হাজির হয়েছে আমিন। ইয়া গৌস আজম ইয়া রাসূলুল্লাহ আমাদের মকসদ একটাই, আপনার সানা সিফাত শোনা, আপনার প্রতি দরুদ সালাম পেশ করি আমিন। ইয়া রাসূলুল্লাহ আমাদের হাজরানের জন্য আমাদের জন্য আখরাতে নাজাতের উসিলা হবে আমিন। ইয়া গাউসুল আজম আপনার ফজিলত রব্বানি তাসরাফ ওয়াজিনা হায় করম নজর করমের মুতাজ হয়ে গোলামরা আপনার দরবারে হাজির হয়েছে আমিন। গোলামদের হাজরানা কবুল করুন আমিন।
غلام در حاضر مولانا سلام در حضور توفا قبول کرو امین اب تصنا فاض فائض رحمت نگاہے کرم نظر کرم غلام در پتی عطا کرو خاص روحی توجہ دیے غیبی شاہد دیے আমাদের প্রত্যেকের অন্ধকার কলাপ করাশন জমিন করুন ইয়া গাউস আদম আপনি জাহির ইকরাম করেছিলেন যে কেউ আমার সাহায্য চাইবে আমি উন্মুক্ত সাহায্য করব আমার গৌসিয়ার সরকারের এই প্রকৃতি হাসপাতাল জারি থাকবে আমরা সেই কলাপ মোবারক ওসিলা করে আমরা তাসরা ফাতিফাইল রহমতের নেগায়ে করম নজরে করমের মুহতাজ হয়ে গোলামরা আপনার দরবারে হাজির হই মেহরবানি আমরা গায়বি সাহায্য দিয়ে আমাদেরকে আমাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছার ওসিলা করুন হেফাজত করতে যারা গোলামিতে শরীক হয়েছে তাদের প্রত্যেকের গোলামিকে আপনি কবুল করুন সন্তুষ্টের আনন্দের মাধ্যমে আপনার দরবারে হাজির হয়ে যারা আজকে গোলামদের প্রত্যেকের জান মাল ইজ্জত হেরমতের আপনি হেফাজত করুন আসমান ইজ্জতের বেলা কাটিস বেলা খাদের বেলা দেশের বেলা দেশমান বেলা থেকে হেফাজত রেখে জান মাল সরফরাজ রেখে গোলামীর করবার তৌফিক আতা করুন গোলামদের হে জগত পর জগত দুটাই মঙ্গলময় করে দিন হাজত মকসদ পুরা করে দিন রহমতে কামলা বখশিশ করুন কুরআন মজিদের হাকে কি নূর দিয়ে আমাদের খালাস করা আসান জমিন করুন ইয়া গাউসুল আজম আমাদের যে আমল আপনার সন্তুষ্টি আপনার রেজাবন্দের জন্য সহায়ক হবে আমরা যেন সেই আমল করতে পারি সেই তৌফিক আমাদেরকে নাই ইয়া গাউসুল আজম আপনি যাকে সুলতান নওয়াব বলে আপনার গৌসিয়ার সরকারের জিম্মাদারে দিয়ে গেছেন যাকে আপনি দালা মানা বলতেন আদর করে আপনার সে ওসি আপনার সে আদরের দালা ময়নার ওসিলা আদর আমরা হাত তুলেছি ইয়া গাউসুল আজম আমাদের কোনো যোগ্যতা না থাকলেও আপনার ওসির ওসিলা আমাদের হাত রানা কবুল করুন যারা মাসিক তরিকার মাধ্যমে শরীর হয়ে জিকির আজকার করতেছে ইয়া মুর্শিদ তারা প্রত্যেকে যেন আপনার সন্তুষ্টি রেজামতির মাধ্যমে গজর আলমারি বাবার রেজামত হাসিল করে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেজামত হাসিল করতে পারে সে তৌফিক আমাদেরকে নাই ইয়া মুর্শিদ আমাদের মকসদ একটাই রেজায় রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদারে ইলাহি কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত কুরআন মজিদে বলেছেন হাশরের ময়দানে একটা মূত্র আমার মিলন করতে আসি হবে ইয়া মুর্শিদ হাশরের ময়দানে যারা মিলন করতে আসি হবে আল্লাহ তবে সেই দল থেকে আমরা আমাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছার জন্য আপনি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন যে উসুল আমাদের জন্য রেখে গেছেন সেই উসুলের তোমার মাধ্যমে আমরা প্রত্যেকে যেন রেজায় রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদারে ইলাহি নসিব করতে পারি সেই তৌফিক আমাদেরকে দেয় আমিন ইয়া মুর্শিদ আমাদের প্রত্যেকে জাত মাল ইজ্জত ধর্মকে আপনি হেফাজত করুন মাওলা এই সংকটের সময়
আমরা যেন সাহারায় থেকে জানে মালে হেফাজতে থাকতে পারি, সেই তৌফিক গোলামদের আদা করুন। গোলামদের হেফাজত করার জন্য দুটাই আপনি মঙ্গলময় করবেন। আমার শেষ পরীক্ষার্থীরা অনেকে দোয়া চেয়েছে, তাদের প্রত্যেকের সম্মানজনক কামিয়াবির জন্য ফিরে আসতেছি। আর গোলামরা যারা আপনার উসুল মোতাবেক গোলামি করতেছে, পায়রিমি করতেছে, তাদের প্রত্যেকের গোলামিকে আপনি কবুল করুন। আমার শেষ 27 রবিউল আউয়াল জাস্ট ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করবার জন্য বিভিন্ন উপজেলা কর্মকর্তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ফটিকছড়ি হাটহাজারি রাজার রামুনিয়া সীতাকুণ্ড বোয়ালখালি বিভিন্ন উপজেলার কর্মকর্তারা আমাদের প্রতি যে সহযোগিতা করেছেন, এই সহযোগিতার জন্য তাদের জন্য খাস মেহরবানির ফরিয়াদ রাখতেছি। যারা জায়গা দিয়ে গত 10 মাস ইন্তেজামকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য আমাদেরকে সহযোগিতা করেছে, এবং জাস্ট এই যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, এবং যারা হাজির হয়ে মাহফিলকে রোশন করেছে, তাদের প্রত্যেকের জন্য খাস মেহরবানির জন্য ফরিয়াদ রাখছি। ইয়া মুর্শিদ, আমাদের যে আমল আপনার সন্তুষ্টি রেজাবন্দির জন্য সহায়ক হবে, আমরা যেন সেই আমল করতে পারি, সেই তৌফিক আমাদেরকে নায়েত করুন। আমাদেরকে নেক আমল করার তৌফিক আদা করুন। নেক আমল রসলায় আমাদের দিলে মুরাদ, মাকসুদ পুরা করে আমাদেরকে আমল দিলে মাকসুদে পৌঁছিয়ে দিন। ইয়া মাওলা, আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে কায়েম থাকার তৌফিক আদা করুন। বেজুদু সুবহান রব্বিকাল ইজ্জাত রাফা সুফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কাল মাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।